হ্যালো বন্ধুরা, আমরা প্রতিনিয়ত রাস্তাঘাটে চলার সময় রাস্তা নির্মাণের জন্য বিভিন্ন প্রকার মেশিন দেখে থাকি। যদিও আমাদের দেশে রাস্তার কাজে ব্যবহার করার জন্য খুব বেশি অভিনব পদ্ধতির মেশিন ব্যবহার করা হয় না, কিন্তু উন্নত বিশ্বে এমন সব অবাক করা মেশিন দ্বারা খুব অল্প সময়ে রাস্তার কাজ সমাপ্ত করে ফেলা হয়, তা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বিবর্তনের আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি এমনই কিছু রাস্তার কাজে ব্যবহৃত হওয়া মেশিন, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো স্বাগতম আপনাকে বিবর্তনের আরও একটি নতুন এপিসোডে। অলকন সিরিজ এএল বিভিন্ন কনস্ট্রাকশন এবং বিভিন্ন খাল খনন করার জন্য একটি বাকেট ল্যাডার এক্সকিউভেটর তৈরি করেছে। প্রয়োজনে এটা 9 মিটারের চাইতেও বেশি প্রশস্ত এরিয়া নিয়ে কাজ করতে পারে। এই অত্যাধুনিক মেশিনের বিশেষত্ব হলো এটা খুবই সুনিপুণভাবে এবং অনেক কম সময়ে অনেক বড় বড় প্রজেক্ট সম্পন্ন করতে পারে, যা অন্যান্য মেশিন দ্বারা খুব বেশি সম্ভব হয়ে ওঠে না। এই মেশিন খাল খনন বা বিভিন্ন কাজের প্রয়োজন অনুযায়ী তার কাঠামো পরিবর্তন করতে পারে। এই মেশিন চালাতে 300 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন ইঞ্জিনের প্রয়োজন হয়। এটা প্রতি ঘন্টায় 102 থেকে 180 কিউবিক মিটার মাটি খনন করতে পারে। এটা নির্ভর করে সেই অঞ্চলের মাটির উপরিভাগের ঘনত্বের উপর। এটা একবারেই 3 মিটার পর্যন্ত গভীরে খনন করতে পারে। এই অপারেটিং স্পিড বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। এই মেশিন 1 মিনিটে সর্বোচ্চ 18 মিটার গভীর গর্ত বা খাল খনন করতে সক্ষম। এই মেশিনের বাকেটসমূহ ইন্টারচেঞ্জ করতেও সক্ষম। এটা সমতল এবং খাড়া দুইভাবেই খনন করতে পারে। যদি খনন করার খাল বা বিভিন্ন প্রজেক্ট অনেক প্রতিকূলতা সম্পন্ন হয়ে থাকে, তবুও এটা খুবই সহজেই খনন করতে পারে। রেঞ্জ ওডি 250 এবং ড্যাট। আপনারা যে মেশিন দেখতে পাচ্ছেন তা 3টি ভিন্ন ভিন্ন ভার্সনে ম্যানুফ্যাকচারাইজড করা হয়। রেঞ্জ ওডি 250-এর সর্বোচ্চ খনন করার ক্ষমতা 9.8 মিটার। এটা 8 থেকে 13 সেন্টিমিটার বিভিন্ন প্রশস্ত এরিয়া নিয়ে রাস্তার দুপাশেই নর্দমা খনন করতে পারে। রেঞ্জ ওডি এবং ড্যাট এর একই রকম খনন করার ক্ষমতা রয়েছে, কিন্তু প্রশস্ত নিয়ে কাজ করার ক্ষেত্রে প্রথম ভার্সনের সক্ষমতা 8 থেকে 20 সেন্টিমিটার এবং দ্বিতীয় ভার্সনের ক্ষমতা 8 থেকে 30 সেন্টিমিটার। দুটি মেশিনই সম্পূর্ণ আলাদা প্রযুক্তি দ্বারা নির্মিত। এটার ডিজাইন করা হয়েছে আলাদা আলাদা পদ্ধতিতে এবং অনেক সহজভাবে কাজ করার জন্য। এটা বিভিন্ন আলাদা আলাদা ম্যাটেরিয়াল নিয়ে কাজ করতে পারে, যেমন কংক্রিট এবং রাস্তা নির্মাণ করার পিচ। এটার আরেকটা বিশেষত্ব হলো এটা যখন কাজ করে তখন শুধু একটিমাত্র লেনেই কাজ করে। এতে করে অন্যান্য লেনে যানবাহন চলাচলে কোনো রকম প্রবলেম ফেস করতে হয় না। এটা অনেক সক্রিয়ভাবে কাজ করতে সক্ষম এবং বিভিন্ন প্রকার পদার্থ মিশ্রিত কংক্রিটের জন্য যদি কখনো বিপজ্জনক মুহূর্ত সৃষ্টি হয়, তবুও এটা খুবই সহজেই কাজ করে যেতে পারে। এটা রাস্তায় কাজ করার সময় রাস্তার পাশের ফুটপাতের কোনো ক্ষতি হয় না এবং অপরিচ্ছন্ন হয় না। এটা সমস্ত প্রজেক্ট খুবই সুনিপুণভাবে সম্পন্ন করতে পারে। গো এমওসি 1200 কার্ভ ক্যাডেট। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কংক্রিট বহনকারী একটি অদ্ভুত মেশিন, যা রাস্তা নির্মাণ করে যাচ্ছে। এটার বিশেষত্ব হলো এটা কোনো রকম জটিলতা ছাড়াই রাস্তা নির্মাণ করতে পারা একটি মেশিন। এটা অনেক স্বাধীনভাবে এদিক ওদিক নড়াচড়া করতে পারে, কিন্তু তারপরেও এটা অনেক ওজন বহন করতে পারে এবং কংক্রিট এক জায়গা থেকে অন্য জায়গায় খুবই সহজেই বয়ে নিয়ে যেতে পারে। এটার চালক ম্যানুয়ালি এটার লম্বা চাকার সামনে থেকে নিয়ন্ত্রণ করতে পারে। এটার সাথে ট্র্যাকিং সিস্টেমও যুক্ত করা রয়েছে, সেই সাথে হাইড্রোলিক ব্রেকও সংযুক্ত রয়েছে। মেশিনটি খুবই সুনিপুণভাবে কংক্রিটের মিশ্রণ রাস্তায় ঢেলে পলিশ করে যেতে পারে এবং সেটা অনেক গতিশীলতার সাথেই। এটার সামনে বিভিন্ন প্রকার রাস্তার মোড় আসলেও এটা খুবই সহজেই তার কাজ করে যেতে পারে। রাস্তার দুপাশে 305 থেকে 356 মিলিমিটার উঁচু করে রেখেও 600 থেকে 610 মিলিমিটার ব্যাস বিশিষ্ট রাস্তার কাজ অনায়াসেই সম্পন্ন করতে পারে। মেশিনটির কার্ভ মেশিনটির ডানে এবং বামে দু পজিশনেই রাস্তার কাজ করে যেতে পারে। এই মেশিনটির দ্বারা যে কোনো ভাঙা রাস্তা খুবই সহজেই পুনর্নির্মাণ করা যায়। কোমাকো জেপি3। 50 বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে এই অভূতপূর্ব মেশিন। জিপি3 হলো পৃথিবীর মধ্যে সবথেকে স্মার্ট রোড প্যাকেজিং মেশিন। এই মেশিন ডিজাইন করা হয়েছে রাস্তা সম্পূর্ণভাবে কংক্রিট দিয়ে মুড়িয়ে নির্মাণ করার জন্য। এই মেশিন দ্বারা 9.14 মিটারের চেয়েও বেশি প্রশস্ত রাস্তা নির্মাণ করা যায়। খুবই সহজেই রাস্তা নির্মাণ করার সময় এর প্রশস্ত কমানো এবং বাড়ানোও যায়। মেশিনটিতে যোগ করা হয়েছে স্মার্ট টেলিস্কোপিং সিস্টেম, বিভিন্ন ফ্রেম এবং সবকিছু ঠিকঠাকভাবে করার জন্য। মেশিনটিতে অটোমেটিক স্টিয়ারিং কনফিগারেশন সিস্টেমও বিদ্যমান রয়েছে। সেন্সিটিভ সেন্সর সিস্টেমও মেশিনটিতে যোগ করা হয়েছে। এত কিছুর পরেও মেশিনটির ইঞ্জিন এমনভাবে তৈরি করা হয়েছে যার ফলে ফুয়েল অত্যন্ত কম পরিমাণে লাগে। মেশিনটির প্রতিটি পার্টস অত্যন্ত সুনিপুণভাবে তৈরি করা হয়েছে এবং যে কোনো কন্ডিশনে মেশিনটি তার কাজ করে যেতে পারে। মেশিনটির প্রায় সমস্ত পার্টসই অটোমেটিকভাবে নিয়ন্ত্রিত হয়।
ফলে অনেক অল্প সময়ে এবং অল্প ব্যয়ে অনেক বেশি আউটপুট পাওয়া সম্ভব হয়। যে কোনো খারাপ পরিবেশে মেশিনটি কংক্রিটের পিচ সুন্দরভাবে ঢেলে রাস্তা পলিশ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে বিবর্তন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।